বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী। কনগ্রাচুলেশন and welcome everyone to my online class of মাধবদী গার্লস স্কুল অ্যান্ড কলেজ। আশা করি তোমরা ভালো আছো। মহান আল্লাহ তাআলার অপার মহিমা, প্রকৃতির অপূর্ব সৌন্দর্য, অন্যদিকে হচ্ছে করোনা মহামারীর সুবল, এই দুর্লভবান অবস্থায় আমরা বসবাস করছি। আমি জানি যে তোমরা অনেক সুস্থ আছো, ভালো আছো। তবু আজকে তোমাদের সম্মুখে কানেক্টরের উপরে ক্লাস নিয়ে দাঁড়িয়েছি। কানেক্টর হচ্ছে একটা কমপ্লেক্স টপিকস, এটা পারতে গেলে অনেক কিছু জানতে হয় এবং কানেক্টরের উপরে প্রচুর স্টাডি করতে হয় এবং একটা কনফিউশন, দুর্লভমান টপিকস, যে এখানে কোনটা বসবে, এটা বসবে নাকি ওইটা বসবে, এই বিষয়গুলো জানা থাকতে হয়। তাহলে আমরা কানেক্টরের উপরে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, দেখো 5টা টপিক্স 6টা বিষয় আমরা দেখেছি। যে সেন্টেন্স কানেক্টর কি, কনজাংশনের সাথে সেন্টেন্স কানেক্টরের পার্থক্য কি, সেন্টেন্স কানেক্টর কেন ব্যবহার করা হয়, কানেক্টরে আমরা কেন তেমন কোনো মার্কস পাই না, সেন্টেন্স কানেক্টর কীভাবে শেখানো দরকার ছিল আর কীভাবে শেখানো হচ্ছে, পরিশেষে গুড কোশ্চেন সলভ করবো আমরা। তাহলে কানেক্টরের বিষয়টা আমরা সংজ্ঞায়িত করার চেষ্টা করব। আসলে কানেক্টর কি সেই বিষয়টা আমরা জানব। কানেক্টর হচ্ছে দুইটা আইডিয়া বা কি দুইটা ধারণার মাঝে সম্পর্ক স্থাপন করা। তাহলে কানেক্টরের সংজ্ঞাটা আমরা দেখছি যে কানেক্টর আর দ্য ওয়ার্ডস which combine two words, phrases, clauses and sentence together. They have the same meaning of a conjunction but different in their function. তাহলে আমরা যদি এটা বাংলা করে বুঝতে পারি, কানেক্টর আর দ্য সেম ওয়ার্ডস। কানেক্টর হচ্ছে একই শব্দগুচ্ছ, হুইচ কম্বাইন, যা যুক্ত করে, টু ওয়ার্ডস, দুইটা শব্দের মাঝে কানেক্টর সম্পর্ক স্থাপন করে, দুইটা ফ্রেজের মাঝে সম্পর্ক স্থাপন করে। তাহলে দুইটা শব্দ কি, আমি যদি বলি করিম এবং রহিম, তাহলে এটা হচ্ছে দুইটা শব্দ। তাহলে এই দুইটা শব্দ আমরা কার দ্বারা যুক্ত করলাম? করিম অ্যান্ড রহিম। তাহলে এখানে অ্যান্ড হচ্ছে কি কানেক্টর। আমি বলছি যে দুইটা ফ্রেজ, দুটো ফ্রেজের মাঝে সম্পর্ক স্থাপন করতে পারে। আর তোমাদের আমি শিখিয়েছি যে ফ্রেজ কাকে বলে। ফ্রেজ হচ্ছে একটা শব্দগুচ্ছ, একের অধিক শব্দ মিলেই ফ্রেজ হয়। তাহলে দুটো ফ্রেজের মাঝেও কানেক্টর সম্পর্ক স্থাপন করতে পারে। ক্লজও তোমাদেরকে আমি শিখিয়েছি বা তোমরা জানো যে ক্লজ হচ্ছে একটা শব্দগুচ্ছ, যার আলাদা একটা সাবজেক্ট থাকবে, ফিনিট ভার্ব থাকবে, তাকেই ক্লজ বলা হয়। আবার বলেছি যে সেন্টেন্স, মানে দুইটি সেন্টেন্স বা একাধিক সেন্টেন্সের মাঝেও কানেক্টর কি সম্পর্ক স্থাপন করে। পরে বলছে যে তাহলে আমরা সংজ্ঞাটা পাচ্ছি কানেক্টর আর দ্য ওয়ার্ডস। কানেক্টর হচ্ছে এইসব শব্দ যা কম্বাইন, যুক্ত করে দুটো শব্দের মাঝে, দুটো ফ্রেজের মাঝে, দুটো ক্লজের মাঝে এবং দুটো সেন্টেন্সের মাঝে। দে হ্যাভ দ্য সেম মিনিং অফ এ কনজাংশন। কনজাংশন যেমন সম্পর্ক স্থাপন করে, যে অর্থ প্রদান করে, একই অর্থ প্রদান করে, বাট ডিফার ইন দেয়ার ফাংশন, কিন্তু তাদের কাজের বেলায় ভিন্নতা রয়েছে। তাহলে এখন আমরা কানেক্টরের সংজ্ঞাটা শিখতে পেরেছি। এখন কানেক্টর যে কানেক্টর যে দুটো শব্দের মাঝে সম্পর্ক স্থাপন করে, দুটো ফ্রেজের মাঝে, দুটো ক্লজের মাঝে এবং সেন্টেন্সের মাঝে সম্পর্ক স্থাপন করে, সেই জিনিসগুলো আমরা উদাহরণের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তোমরা দেখো যে আমরা কতগুলো উদাহরণ তোমাদের সামনে দাঁড় করাতে পারি। আমি বলেছিলাম, তাহলে এখানে আমরা দুটি শব্দ দেখবো। দেখো, এম্পাওয়ারমেন্ট। Empowerment means the process of giving power or authority to the powerless. তাহলে দেখো, এম্পাওয়ারমেন্ট মিন্স ক্ষমতায়ন বলতে বোঝায় প্রসেস অফ গিভিং
প্রক্রিয়া, গিভিং পাওয়ার শক্তি দেওয়া, অথরিটি কর্তৃত্ব দেওয়া, ওটা পাওয়ার আছে। তাহলে ক্ষমতায়ন বলতে বোঝায় যে শক্তিহীনদেরকে শক্তি এবং অথরিটি দেওয়ার প্রক্রিয়াকে। তাহলে দেখো তো আমরা বলছিলাম যে কানেক্টর দুটি শব্দের মাঝে সম্পর্ক স্থাপন করে। তাহলে দেখো তো পাওয়ার এবং অথরিটি, এটা হচ্ছে দুইটা শব্দ। এই দুইটা শব্দের মাঝে কি মানে কানেক্টর সম্পর্ক স্থাপন করেছে না? হ্যাঁ, পাওয়ার এবং অথরিটি। তাহলে এই হচ্ছে একটা কানেক্টর, আর এই অরটা অতিরিক্ত বা সমজাতীয় তথ্য প্রদান করেছে। এই জন্য আমরা যে প্রক্রিয়া সেন্টেন্সে আমরা যে জিনিসটা জেনেছি, আর আমাদের সব সময় এটা মনে রাখতে হবে যে কানেক্টর দুইটি শব্দের মাঝে সম্পর্ক স্থাপন করবে, দুইটি ফ্রেজের মাঝে। তাহলে এখানে পাওয়ার এন্ড অথরিটি আমরা যেমন বলি, যেমন হাই এন্ড লো, তাহলে হাই এন্ড লো এর মাঝে এন্ড কানেক্টরটা সম্পর্ক স্থাপন করেছে। আমরা বলি ডু অর ডাই, করো অথবা মরো, তাহলে অরটা এখানে দুইটা শব্দের মাঝে সম্পর্ক স্থাপন করেছে। তাহলে আমরা জানি যে কানেক্টর দুটি শব্দের মাঝে সম্পর্ক স্থাপন করে। আবার কানেক্টর কি করে? দুটি মানে ফ্রেজের মাঝে সম্পর্ক স্থাপন করে। হ্যাঁ, তাহলে পরবর্তী সেন্টেন্সটা আমরা দেখতে পারি, ইংলিশ ইজ ইম্পর্টেন্ট, ইংলিশ ইজ ইম্পর্টেন্ট ফর হায়ার এডুকেশন, হায়ার education and life training। তাহলে দেখো ইংলিশ ইজ ইম্পর্টেন্ট, ইংরেজি হচ্ছে গুরুত্বপূর্ণ ফর হায়ার এডুকেশন, উচ্চশিক্ষার জন্য, অ্যান্ড স্পেশালাইজড ট্রেনিং, বিশেষায়িত প্রশিক্ষণের জন্য, এবং উচ্চশিক্ষার জন্য হচ্ছে কি মানে কি গুরুত্বপূর্ণ। তাহলে আমরা যে সম্পর্কটা দেখিয়েছি বলেছি যে ফ্রেজের মাঝে মানে কানেক্টর সম্পর্ক স্থাপন করা। দেখো তো এই সেন্টেন্সটার মধ্যে ইংলিশ হচ্ছে সাবজেক্ট, ইজ ইম্পর্টেন্ট এর পর্যন্ত হচ্ছে অবজেক্ট অংশ। তাহলে ফর থেকে দেখো তো হায়ার এডুকেশন এন্ড স্পেশালাইজড ট্রেনিং। তাহলে আমরা ফ্রেজ কাকে বলেছিলাম? ফ্রেজ বলেছিলাম একের অধিক শব্দ বা শব্দগুচ্ছ। তাহলে হায়ার এডুকেশন, এডুকেশন এবং হায়ার এই দুইটা শব্দ মিলে মানে ফ্রেজ হয়েছে। আবার স্পেশালাইজড ট্রেনিং এই দুইটা শব্দ মিলে মানে কি ফ্রেজ হয়েছে। তাহলে এই দুইটা শব্দ এই দুটো ফ্রেজের মাঝে কি মানে কি সম্পর্ক স্থাপন করেছে না? এই জন্য মানে কি কানেক্টর দুটো ফ্রেজের মাঝে সম্পর্ক স্থাপন করে। হ্যাঁ, দেখো তো এটা সমজাতীয় বা অতিরিক্ত তথ্য দিয়েছে। মানে কি ইংরেজি যেমন শুধু উচ্চশিক্ষার জন্য গুরুত্বপূর্ণ, আবার বলছে যে বিশেষ প্রশিক্ষণের জন্য। তাহলে অতিরিক্ত তথ্য দিয়েছে না? অতিরিক্ত তথ্য দিয়েছে বলে এখানে কানেক্টর এন্ড ব্যবহৃত হয়েছে। আবার বলেছি যে দুইটি ক্লজের মাঝে সম্পর্ক স্থাপন করে। দেখো দুইটি ক্লজের মাঝে কিভাবে সম্পর্ক স্থাপন করে। হ্যাঁ, দ্য ম্যান ইজ রিচ, দ্য ম্যান ইজ রিচ, হি ইজ অনেস্ট, হ্যাঁ হি ইজ অনেস্ট। তাহলে দেখো তো দুইটা ক্লজের মাঝে সম্পর্ক স্থাপন করে। এখানে যদি শূন্যস্থান দেওয়া থাকে তাহলে তোমার মনে করতে হবে যে এখানে একটা কানেক্টর ব্যবহার হবে। দ্য ম্যান ইজ রিচ, হি ইজ অনেস্ট। তাহলে যে ব্যক্তি ধনী হয়, অর্থ সম্পদের মালিক হয়, অনেক সম্পদের মালিক হয়, সে ধনী হলে সে সৎ হতে পারে না। তাহলে এই দুইটা ক্লজের মাঝে বৈসাদৃশ্যমূলক বা বিপরীতমুখী সম্পর্ক স্থাপন করছে। এই জন্য আমরা এখানে একটা কানেক্টর ব্যবহার করতে পারি, দু বা অল দু। তাহলে আমরা এখানে দু শব্দটা ব্যবহার করলাম। তাহলে দু, যদিও দ্য ম্যান ইজ রিচ, যদিও মানুষটি ধনী তবুও সে সৎ। তাহলে এখানে এই দু বা অল দুতে এই কানেক্টরটা দুটা ক্লজের মাঝে বৈসাদৃশ্য সম্পর্ক স্থাপন করেছে। এই জন্য দু বা অল দু ব্যবহার হয়েছে। তাহলে আমরা মনে করব যে কানেক্টর কি করে? দুটা ক্লজের মাঝে সম্পর্ক স্থাপন করে। আবার বলেছি যে কানেক্টর হ্যাঁ দুটি শব্দের মাঝে সম্পর্ক স্থাপন করে, দুটি বাক্যের মাঝে। I did not listen, দেখো I did not listen of my as a result for it I lost my job.
তাহলে দেখো তো, আই ডিড নট লিসেন অফ মাই বস, মানে আমার যে প্রধান ছিল তার কথা আমি শুনিনি। এজ এ রিজাল্ট, ফলে আই লস্ট মাই জব, ফলে আমি আমার চাকরি হারিয়েছি। তাহলে দেখো তো এখানে আই ডিড নট লিসেন অফ মাই বস, তাহলে এই পর্যন্ত পুরো একটা সেন্টেন্স। পরে দেখো দ্বিতীয় সেন্টেন্সটা হচ্ছে আই লস্ট মাই জব, আমি আমার চাকরি হারিয়েছি। তাহলে এখানে দুটি স্বাধীন বাক্য রয়েছে। তাহলে এই দুটি স্বাধীন বাক্যের মধ্যে একটা কানেক্টর সম্পর্ক আছে, হচ্ছে এজ এ রিজাল্ট। তাহলে আমরা বলতে পারি আই ডিড নট লিসেন অফ মাই জব, এজ এ রিজাল্ট আই লস্ট মাই, আই ডিড নট লিসেন অফ মাই বস, এজ এ রিজাল্ট আই লস্ট মাই জব। তাহলে এজ এ রিজাল্ট হচ্ছে কানেক্টর। তাহলে কানেক্টরের সংজ্ঞা থেকে আমরা কি পেয়েছি? কানেক্টর দুটি শব্দের মাঝে সম্পর্ক স্থাপন করে। তাহলে দুইটা শব্দ হচ্ছে পাওয়ার ও অথরিটি, এই দুইটা শব্দের মাঝে সম্পর্ক স্থাপন করেছে অর হচ্ছে একটা কানেক্টর। ইংলিশ ইজ ইম্পর্টেন্ট ফর হায়ার এডুকেশন এন্ড স্পেশালাইজড ট্রেনিং। তাহলে আমি বলেছিলাম দুটি ফ্রেজের মাঝে সম্পর্ক স্থাপন করবে। তাহলে দুইটা ফ্রেজ হচ্ছে হায়ার এডুকেশন এন্ড স্পেশালাইজড ট্রেনিং। আবার বলেছিলাম দুইটা ক্লজের মাঝে সম্পর্ক স্থাপন করবে। দ্য ম্যান ইজ রিচ, হি ইজ অনেস্ট। তাহলে লোকটি ধনী কিন্তু মানে কি তবুও সে সৎ। তাহলে এই দুইটা ক্লজের মাঝে দূর সম্পর্ক স্থাপন করেছে, এটা হচ্ছে কমপ্লেক্স সার্কেল। আই ডিড নট লিসেন অফ মাই বস, আই লস্ট মাই জব। এই দুইটা সেন্টেন্সের মাঝে বৈসাদৃশ্যমূলক সম্পর্ক স্থাপন করতে ফলাফল পেয়েছি এজ এ রিজাল্ট, এটা হচ্ছে একটা কানেক্টর। তাহলে আমরা জানি যে দুইটা সেন্টেন্সের মাঝেও কানেক্টর সম্পর্ক স্থাপন করে। তাহলে আজকে আমরা কানেক্টর কি এবং কানেক্টর আমরা আসলে কোথায় প্রয়োগ করব সেই জিনিসটা জানতে পেরেছি। আগামী ক্লাসে কানেক্টর এবং কনজাংশনের মাঝে কতটুকু পার্থক্য রয়েছে এবং কানেক্টরগুলো কিভাবে ব্যবহার করব সেই বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা ভালো থাকবে, অন্যকে ভালো রাখার চেষ্টা করো। আসসালামু আলাইকুম।